নমস্কার বন্ধুরা, হেলথ পয়েন্ট কলকাতা চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে ওষুধ সম্পর্কে আমি আলোচনা করব, চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক। সাবস্ক্রাইব করুন হেলথ পয়েন্ট কলকাতা চ্যানেলটিকে এবং বেল আইকন প্রেস করুন হেলথ রিলেটেড লেটেস্ট ভিডিও সবার থেকে আগে দেখার জন্য। বন্ধুরা, আজকে আমাদের ওষুধের নাম হচ্ছে অ্যালেক্স। এটি একটি কাশির সিরাপ। আপনারা অনেকেই এটি ব্যবহার করেছেন, বিশেষ করে এই শীতকালে সর্দি কাশির সিজনে। তো আজকে এই অ্যালেক্স সম্পর্কে কিছু বলবো। অ্যালেক্স হলো একটি কাশি সিরাপ। এর কোম্পানিটার নাম হচ্ছে গ্লিনমার্ক, নাম্বার 1 কোম্পানির ইন্ডিয়ার। তো এর কম্পোজিশন কী আছে সেটা দেখে নিই। এর কম্পোজিশন বন্ধুরা দেখুন, এতে রয়েছে ডেক্সট্রোমেথারফেন, হাইড্রোব্রোমাইড এবং আছে ফেনিলেপ্রিন। তো বন্ধুরা এর এমআরপিটা দেখে নিই। এর এমআরপি রয়েছে 100 মেলিয়েট। বন্ধুরা এবার দেখব শুষ্ক কাশি সিরাপ কতটা পরিমাণে মলিকুলগুলি দেওয়া রয়েছে। ইচ 5 ml কন্টেইনস, মানে 5 ml এর জন্য ডেক্সট্রোমেথারফেন হাইড্রোব্রোমাইড রয়েছে 10 mg, ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড রয়েছে 5 mg, আর ক্লোরামফেনিরামাইন মেলিয়েট এটি রয়েছে 2 mg। তো চলুন বন্ধুরা এর ইন্ডিকেশনগুলো পড়ে নিই। এর ইন্ডিকেশনগুলো কী দেওয়া রয়েছে? কফ রিলিভার, মানে এটি কাপ রিলিভ করে। আর নাজাল ডিকনজাস্ট্যান্ট, মানে এটি যাদের বন্ধ নাক বা নাক বন্ধ হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে কাজ করবে। আর রয়েছে অ্যান্টি অ্যালার্জিক। এখানে এগুলো সব লেখা রয়েছে অ্যান্টি অ্যালার্জিক, মানে যাদের অ্যালার্জি জনিত কাশি হচ্ছে তাদের ক্ষেত্রেও এটি ভালো ফলদায়ক হবে। তো বন্ধুরা এটি বিশেষত শুষ্ক কাশির ওষুধ। এটি শুষ্ক কাশির ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে, বা কোনো কফ নেই, গলা খুসখুসে কাশি, পরিষ্কার বাংলা ভাষায় যেটাকে বলা হয়, সেই ক্ষেত্রে এগুলি ব্যবহার করা হয়ে থাকে। তো খুবই ভালো রেজাল্ট। এটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের শুষ্ক কাশি হয়ে থাকে। এর খাওয়ার নিয়মটাও বলে দিই। এটি 10 ml করে, মানে এই যে প্লাস্টিকের ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের ঢাকনার এক ঢাকনা সমান 10 ml হয়। তো 10 ml করে আপনারা সকালবেলা খাওয়ার পরে একবার খাবেন, দুপুরবেলা খাওয়ার পরে একবার খাবেন, আর রাতেরবেলা খাওয়ার পরে একবার করে খাবেন, দিনে 3 বার। বন্ধুরা এই ওষুধটি বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই ব্যবহার করতে পারে। বাচ্চা মানে 5 বছরের ঊর্ধ্বে থেকে বয়স্ক পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে শুষ্ক কাশির জন্য। তো বন্ধুরা এবার আসছে সাইড এফেক্ট সম্পর্কে বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এটি খেলে ঘুম ঘুম ভাব বা ক্লান্তি ভাব লাগতে পারে, যেহেতু এটি একটি অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন। এছাড়াও মাথা ঘোরা বা বমি বমি ভাব এসবগুলো পেতে পারে, বা পাতলা পায়খানাও কখনো কখনো দেখা গেছে। এছাড়া খুব একটা বেশি শারীরিক দুর্লক্ষণ দেখা দেয় না। তবে যদি এর থেকেও বেশি কিছু সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি এটা আপনাদের প্রয়োজন হয় বা যদি দরকার লাগে তাহলে সমস্ত ধরনের ওষুধের দোকানে এটি উপলব্ধ রয়েছে, পাওয়া যেতে পারে, বা সমস্ত ফার্মেসিতে উপলব্ধ রয়েছে, আপনারা চাইলেই কালেক্ট করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লেগেছে সেটা জানাবেন আমাকে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেবেন লেটেস্ট আপডেট আপনার ফোনে পাওয়ার জন্য। ধন্যবাদ।